রমজান ভাই, যে গরম পড়ছে জুস খাওয়া তো খুবই দরকার। আর তাছাড়া মশলা গুঁড়া কিংবা বাজারে যত ভেজাল জিনিস চলতেছে, বাসায় হলুদ মরিচ গুঁড়া করা তো কষ্টসাধ্য। আমি চাইতেছি ভালো একটা ব্লেন্ডার হলে এক এক ব্লেন্ডারে সব কাজ করব এরকম। মানে আপনি চাচ্ছেন জীবন আর ব্লেন্ডার কিনবেন না? না, মানে আপনার লাইফে আর ব্লেন্ডার lifetime কিনবেন না? এরকম ব্লেন্ডার আছে নাকি? আপনি এটা বলতে চাচ্ছেন যে আপনি হ্যাঁ। লাইফে আর ব্লেন্ডার কিনবেন না, আপনি একটা ব্লেন্ডার আপনি লাইফটা পার করতে চাচ্ছেন। এরকম হলে তো খুবই ভালো হয়। এরকমই আমাদের বাংলাদেশে আমাদের সবারই এরকম একটি আশা, ঠিক আছে? সেই আশা পূরণ করার জন্য অবশ্যই ডিএনএসটা আসতে হবে, এবং ডিএনএসটা সেই আশা পূরণ করার জন্য একটা ব্লেন্ডার নিয়ে আসছে, যেটার নাম হবে মহারাজা। মহারাজা। মহারাজা ব্লেন্ডারের রাজা, মহারাজা। স্ক্রিনে দেখতে পাচ্ছি এগুলাই কি সেই মহারাজা সেই blender? মহারাজা দেখেন, ভাই নাম তো একদম মহারাজা, কাজ কি সেম কাজও হবে? মহারাজা হবে। দেখেন কাজও মহারাজা। আগে আচ্ছা আগে আগে কাজ করি, তারপর আচ্ছা, কথা এখানে বলি। তো অনেক কিছুই রাখছেন। এটা আগে কাজ এটা কি করি। একদম আস্ত হলুদ? আস্ত হলুদ জান, ভাই এটা ভাঙবে? আগে আগে কাজ করি। এখানে তো একদমই আস্ত হলুদ দেখতে পাচ্ছি। যে আস্ত হলুদ মানে কি, একটা হলুদ এত বড় ছিল, এত বড় বড় এত বড় লম্বা ছিল, সেটা আমরা ভেঙে অর্ধেক করছি, যাতে আপনার এটার ভিতরে আটে, এটা আটতেছিল না। ওকে, হ্যাঁ। ঠিক আছে, এই জন্য মানে এটা ভেঙে মানে এখানে দেওয়া যায় যাতে দিয়েছি, খুব সহজে। যাতে করে এটা আপনি ভেঙে যায়। এখন এইটা আজকে আমরা দেখাবো যে আসলে আপনি কি ভাঙাতে পারবেন। ব্লেন্ডারের রাজা, মহারাজা, একদমই সেই মহারাজারই আছে খুব তামা তামা। এটা যে পরিমাণে স্পিড এটা নিচ্ছে, অল্প সময়ের মধ্যে তো একদম ফিনিশ হয়ে যাবে। দেখেন 30 সেকেন্ড হয় নাই, বন্ধ করে দিলাম, 30 সেকেন্ড হয় নাই, একদমই 30 সেকেন্ডের আগে হয়ে গেল। খেলা দেখা দিয়েছে আপনি দেখেন, খেলা দেখা দিয়েছে দেখেন, 30 সেকেন্ড হয় নাই দেখেন, ঠিক আছে? দেখেন 30 সেকেন্ড হয় নাই, খেলা দেখা দিয়েছে দেখেন। একদমই অবাক কাণ্ড। দেখেন দেখেন 30 সেকেন্ডে কিন্তু হয় না, 30 সেকেন্ডে পাউডার হয়ে গেছে দেখেন, 30 সেকেন্ড হয় না পাউডার হয়ে গেছে। এটা একদমই আশ্চর্যজনক। দেখেন মানে আরেকটা, এত অল্প সময়ের মধ্যে একদম গুঁড়ো হয়ে গেল। আরেকটা জিনিস দেখাই, এটা কি চাল না? হ্যাঁ, এটা তো চাউল। চাল দেখেন, এই দিয়ে দিলাম। ওকে, এটাতে একদম চাউলও গুঁড়ো করা যাবে। আর একটু চাল দিব, দাঁড়ান। এই পাত্রগুলোতে কি আপনার ওই পরিমাণ নির্দিষ্ট করা আছে যে এই পরিমাণ দিতে হবে? অবশ্যই একটু কম দিবেন। এই এই দাগটা আছে, দাগটা বরাবর ঢুকে, এইটুকু দিয়ে দিলাম আমরা। ওকে, এই দেখেন, কেমন এটা ফিনিশ হয়ে যায়। বুঝছেন? এখনই কিন্তু পাউডার হয়ে গেছে দেখেন, কেন হয়ে দেখছেন? একদমই। পুরো পাউডার হয়ে গেছে। ওকে, দেখেন কি হয়েছে, দেখেন Wow. পাউডার, দেখেন একদমই পাউডার হয়ে গেছে। একদমই পাউডার হয়ে গেছে দেখেন। দেখেন এটা কিন্তু আমরা একটু আগে হলুদ গুঁড়ো করলাম, এই জন্য মনে হয় কালারটা একটু হলুদ কালারটা হলুদ হয়ে গেছে। একদম। দেখেন কি পাউডার হয়েছে, স্পেশালি দেখেন গুঁড়াটা কিন্তু হয়ে গেছে। দেখেন কি পাউডার হয়েছে দেখেন, দেখেন। চিন্তার ভাই, দেখছেন? এরকম কেউ করতে পারবে না। আমরা একটু জুস বানাই, ও জুসও হবে নাকি আজকে? দেখেন। ওকে, এখানে কি ভাই এটা? এটা পেঁপে, এটা পেঁপে। এটা পেঁপে। পেঁপে কিন্তু খুবই উপকারী একটা ফল, আর এই গরমে পেঁপের জুস খেলে তো একদমই প্রশান্তি। হুম, তো আচ্ছা, এই জগটা কিন্তু একটু আলাদা মনে হচ্ছে অন্য অন্য জগের চেয়ে। হুম, এটা কি স্পেশালি জুস করার জন্যই? জুস। ওকে, দেখেন এখানে দেখেন কিন্তু কত আমরা কত সময়ের ভিতরে আপনার জুস হয়, এটা আমরা দেখা পাচ্ছি তো, কত শর্ট টাইমের ভিতরে হয়। ওকে, আমরা তো হলুদ আমরা কিংবা কিন্তু ছাঁকনিটা চাউল দিলাম না, গুঁড়ো এখন ছাঁকনিটা কেন দেই নাই? কারণ এখন ছাঁকনি প্রয়োজন নেই, মানে এই ঠিক আছে? ইয়ের মধ্যে পেঁপের মধ্যে ছাঁকনির প্রয়োজন ছাঁকনি নেই। প্রয়োজন নেই। দেখেন সেকেন্ডের ভিতরে আমরা সেকেন্ডের ভিতরে জুস করে আসছে দেখেন। দেখেন কত সুন্দর জুস হয়। কত সুন্দর জুস হয়েছে দেখেন। ওকে, আমরা কিন্তু এখন জুসটা কিরকম হইলো গ্লাসে ঢেলে দেখবো। দেখেন এটা কিন্তু আপনার কত 1 মিনিটেরও কম সময়, মানে 30 সেকেন্ডের মতো। কত সুন্দর জুস হয়েছে, আপনি চিন্তা করতে পারবেন না। একদমই দেখেন
এটা কত সুন্দর কিন্তু জুস। পেঁপের জুস যে পরিমাণে পানি দিবেন সেরকম হবে। এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি একটা জিনিস বলছেন না ভিডিওর শুরুতেই, যে আমার কাছে একটা ব্লেন্ডার থাকবে যে ব্লেন্ডার আমি কখনোই কিনবো না। একটা ব্লেন্ডার দিয়ে আপনি সারা জীবন পার করে দিবেন, আপনাকে আর ব্লেন্ডার কিনতে হবে না। আমি বলে দিছি, যদি এই ব্লেন্ডার দিয়ে যদি আপনার জীবনটা পার না হয়ে যায়, তাহলে আমি আপনাকে যত বছর যাবে তত বছর পর আরেকটা ব্লেন্ডার আপনার দিয়ে দিব। আচ্ছা, এখানে তো পাত্র দেখতে পাচ্ছি 4টা, এটা কি এক ব্লেন্ডারের সাথে 4টা পাত্র থাকবে? এক ব্লেন্ডারের সাথে 4টা পাত্র থাকবে, যখন যেটা মন চায় তখন সেটাই আপনি করতে পারবেন। আচ্ছা, কোনটার কি কাজ? আপনার কোনটা কি কাজ কোনো বাধা নাই, মানে যেটা দিচ্ছে তা আপনি করতে পারবেন। আইটেমস কাজ করতে পারবেন। প্লাস্টিকের জগটা শুধু জুস লাচ্ছি জুস করার জন্য বা লাচ্ছি করার জন্য। জি, প্লাস্টিকটা শুধু জুস লাচ্ছি করবেন। এটার ক্যাপাসিটি কি রকম হবে? এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 1.5 লিটার, যেটা জুস করব। জি দেখেন এখানে লেখাই আছে 1.5 লিটার। আর এখানে যে 3টা আছে, এই 3টার মধ্যে কোনটার কি সাইজ হবে? আপনার এটা হচ্ছে আপনার 2 লিটারের, ওকে। এটা হচ্ছে আপনার 1 লিটারের, এটা হচ্ছে হাফ লিটারের। ওকে, এটা হবে হাফ লিটার। হাফ লিটারের। আর এই 3টা পাত্রতে আমরা হলুদ মরিচ গুঁড়া বা যে কোনো এই ধরনের আইটেমস করতে পারবো। জি, যদি বেসন করতে চান বাজার থেকে এরকম বুট কিনবেন। এখন দেখা যায় অনেক রকমের ভেজাল থাকে। হ্যাঁ, সাধারণত বেসনের মধ্যে কিন্তু অনেক ঝামেলা থাকে। অনেক ঝামেলা থাকে। দেখা যায় যে কাঠের গুঁড়া অনেক সময় আমরা খাইছিও। হ্যাঁ, এই দেখেন, এই যে এরকম আপনি বেসন করবেন, এরকম দিয়ে দিবেন। এখন বেসন আমরা দেখেন কত আস্তে আস্তে ডাল দিলাম না, দেখেন একদম আস্ত ডাউল। আচ্ছা, এখন এটা কিন্তু এরকম পাউডার হয়ে যাবে, দেখাই দিব আপনাকে। একদমই পাউডার হবে, এরকম পাউডার হয়ে যাবে। পুরো পাউডার হয়ে গেছে। শেষ। শেষ। ওয়াও, আমি বলছি না পাউডার হয়ে যাবে। দেখেন একদমই কিন্তু পাউডার হয়ে গেছে। দেখেন তো কি হয়েছে, একদমই বেসন হয়ে গেছে। দেখেন পুরোপুরি বেসন হয়ে গেছে। দেখেন আপনি নিজের হাতে কিন্তু বেসন তৈরি করতে পারবেন। নিজের হাতে আপনি বেসন তৈরি করে খাবেন। আপনি চিন্তা করছেন কখনো এভাবে বাজার থেকে কি কিনতেছেন না কিনতেছেন? বাজারে আসলে বেসনটা কি দিয়ে কি তৈরি করছে কিনলেন না কিনলেন আপনি নিজে জানেন না। একদম। আর এখানে একদম স্বাস্থ্যসম্মত বাসায় নিজের হাতে কিন্তু আপনি বেসন তৈরি নিজের হাতে বেসন করলেন। দেখেন দেখার মতো হয়েছে কিন্তু, দেখেন দেখার মতো। ব্লেন্ডারটার কালারও তো একদমই অসাম একটা কালার, একদম অসম একটা কালার। আচ্ছা, আর যারা অনেক সময় দেখা যায় আপনার ব্লেন্ডার জীবনে বহুত কিনছেন, এই যে একটা বললাম যে জীবনে সারা জীবন আর ব্লেন্ডার কিনবেন না, এক ব্লেন্ডারের লাইফ পার। তো এরকম কিন্তু একটা ব্লেন্ডার আমরা আজকে নিয়ে এসেছি, এক ব্লেন্ডারে আপনার লাইফ পার হয়ে যাবে। আচ্ছা, এই মহারাজা ব্লেন্ডার একদম কাজটাও তো সেই দেখলাম। এটা আসলে কত ওয়াটের যে এত স্পিড? এটা হলো মাত্র 800 ওয়াট। আমি বলে দিচ্ছি কারণ দেখা যায় 800 ওয়াট। যে আমি দেখাই দিচ্ছি এটা প্যাকেটটা, এই যে দেখেন 800 ওয়াটে এত স্পিড? 800 ওয়াট এত স্পিড। ওকে। আর আপনি দেখেন এটার পিছনে দেখেন যে হলুদ কিভাবে করতেছে। দেখেন দেখেন এখানে কিন্তু এই দেওয়া জগে আছে। মানে এই জগটা কিন্তু আপনি হলুদ করতে পারবেন, ফাটাই ফেলাইতে পারবেন। দেখেন কত বড় বড় হলুদ করতেছে। দেখেন একদম দেখেন। আর এটা কিন্তু 800 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার। আর এটা কিন্তু 20,000 আরপিএম মোটর। এটা 20,000 আরপিএম। 20,000 আরপিএম থাকে মোটর। আপনি বুঝতেই পারতেছেন। দেখেন সেটা দেখেন কতটা এই যে আপনি দেখেন 4টা 1 2 3 4 4টা জগ কিন্তু এর সাথে পেয়ে 4টা যাবেন। জগ হবে। আচ্ছা, এটার মধ্যে কি অন্য কোনো এবং কালার দেখেন হয়? 100% কপার মোটর কিন্তু। এটা 100% কপার মোটর। 100% কপার। এখানে একটা কালারই হবে। এটা একটা কালারই হবে। আমরা স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছি এই কালারটাই হবে। জি। আর এটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলে দিই। এটা কিন্তু আপনি গ্যারান্টি পাবেন 5 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের মোটর রিপ্লেস। মোটর রিপ্লেস গ্যারান্টি। মোটর নষ্ট করতে পারলে নতুন মোটর নিয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। 5 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি। আর আপনার সেল সার্ভিস থাকবে 7 বছরের। আপনার সেল সার্ভিস 7 বছর। তার মানে টোটালে পেয়ে যাচ্ছেন আপনি 12 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা তো এক যুগ পার হয়ে যাবে। এক যুগ শুধু গ্যারান্টি। এক যুগই তো পার করে দিল। এক ওয়ারেন্টিতে এক যুগ পার। এই ব্লেন্ডারের আমাদের নরমাল যে আমাদের প্রাইস ছিল 16,500 টাকা। এটা নরমাল প্রাইস 16,500 টাকা, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট অফার করে দিচ্ছি মাত্র 10,500। 10,500 মাত্র 10,500। ওকে। আমি আগে বলছি, ভিডিও শুরুতেই বলছি, যাদের ব্লেন্ডার সারা জীবন আর কিনবেন না, চিন্তা করছেন একটা ব্লেন্ডার কিনবেন, তাদের জন্য এই মুহূর্তে এই ব্লেন্ডারটা। আর যারা চাচ্ছেন যে না আমরা ঘন ঘন ব্লেন্ডার কিনবো, তাদের জন্য ব্লেন্ডার আমাদের কাছে আছে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে। আসবেন, আমাদের কাছে বিভিন্ন রকমের ব্লেন্ডার আছে। আর এটার স্পিড কতটা, মানে 3টা স্পিডের নাকি একটা স্পিডে? এটা স্পিড হলো আপনার 3টা স্পিড। এটা 3টা স্পিড। 1 2 3 3টা স্পিড। ওকে, ঠিক আছে। আর এটা কি পালসে চালানো যায়? পালস, এই যে পালস। ওকে, এটা 3টা স্পিড আর পালস। জি। এটাতে কি সার্কিট ব্রেকার দেওয়া আছে? অবশ্যই সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে ওকে,
এই যেটা এটা সার্কিট, কিন্তু একদমই নিচের দিকে সার্কিট ব্রেকারও দেওয়া আছে, দেখেন এই সার্কিট ব্রেকার। ব্লেডগুলো কেমন হবে? একদম ইস্পাতের ব্লেড, সবগুলোতে একদমই ইস্পাতের ব্লেড হবে। ইস্পাতের ব্লেড, দেখেন সবগুলোতে ইস্পাতের ব্লেড, এই যে দেখেন সবগুলোতেই কিন্তু একদম সবগুলোতে ইস্পাতের ইস্পাতের ব্লেড। ব্লেড। দেখেন এটাও দেখেন, এই দেখেন দেখেন এটাতে কিন্তু একদম 4টা ব্লেড দেওয়া রয়েছে। আর এগুলো সম্পূর্ণ এসএস বডি, প্রতিটা জক কিন্তু এসএস এর, এই জকটা শুধু হবে প্লাস্টিক বডি। প্লাস্টিকের। এখন এগুলো নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দেই, সেই জন্য আপনার আমাদের ডেলিভারি চার্জ আপনাকে আগে দিতে হবে। হ্যাঁ, এবং চাইলে আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন, কারণ আমাদের শোরুম সবচেয়ে বড় শোরুমের নিউ মার্কেট কমপ্লেক্সের ভিতরে সবচেয়ে বড় শোরুম, এখানে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমি আরেকটু জিনিস চাচ্ছি যে আমরা যে শরবতটা করলাম আচ্ছা, এটা ঢেলে আর দেখাই আমরা যে দিই। জুসটা করলাম দেখেন এখানে কিন্তু পেঁপের জুসটা, কত সুন্দর ওয়াও দেখেন পুরো 1 গ্লাস জুস দেখেন। আর এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে জুস রয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি ডিএনএস এর শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা 21, 22, 23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। এছাড়া চাইলে ফেসবুক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কিংবা বাসায় বসে ফোন কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অল বাজিয়ে দিবেন।